বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমার ফোনের ফ্লাইট মোড মানে এয়ারপ্লেন মোড অন আছে, কিন্তু তারপরেও কিন্তু আমি চাইলে ইন্টারনেটকে ইউজ করতে পারবো। ঠিক আছে, তো ইউটিউব আমি চালালাম, দেখো ইউটিউব কিন্তু আমি চালাতে পারবো চাইলে ইচ্ছা মতো। আর আমি চাইলে কিন্তু কোনো ভিডিওকেও ওখানে চালাতে পারবো, কিন্তু আমার ফোন এয়ারপ্লেন মোডে থাকবে। তো দেখো একটা ভিডিও আমি চালাচ্ছি, তো ভিডিও কিন্তু চলছে, ঠিক আছে, কিন্তু আমার ইন্টারনেট দেখো এখানে আমার কিন্তু এয়ারপ্লেন মোডে রয়েছে। তো আজকের ভিডিওতে আমি এমন একটা দারুণ সিক্রেট টিপস বলবো যার সাহায্যে তোমরা নিজেদের ইন্টারনেটকে ইউজ করতে পারবে ফ্লাইট মোডে রেখে, মানে এয়ারপ্লেন মোডে রেখে। দেখো এখনও এয়ারপ্লেন মোড রয়েছে, আমি চাইলে এখনও ইন্টারনেট ইউজ করতে পারবো। তো তোমরাও কিন্তু পারবে খুব সহজে। তো সেটা করার জন্য কি করতে হবে না, এই ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো দেখো এখানে আমার ইন্টারনেট কিন্তু অন আছে আমার ফোনের। তো দেখো এখানে মোবাইল ডেটা অন আছে। তো এবার যদি আমি ফোনটাকে আমার এয়ারপ্লেন মোডে করি, তো দেখো এয়ারপ্লেন মোড অন করলাম, মানে ফ্লাইট মোড অন করলাম। তো এবার কিন্তু আমি ইন্টারনেট ইউজ করতে চাইলে ইউজ করতে পারবো না, ঠিক আছে। তো দেখা যাচ্ছে আমার কিছু চালানো ছিল, তো দেখো ইউ আর অফলাইন। তো আমি কিন্তু চাইলেও কিন্তু ইন্টারনেট ইউজ করতে পারবো না, ইন্টারনেট কিন্তু কোনোভাবে ইউজ করা যাবে না, নো কানেকশান দেখা যাচ্ছে, দেখো নিচে এখানে নো কানেকশান। তো এবার আমরা চাইছি যে ইন্টারনেট ইউজ করতে ফ্লাইট মোডে, তো সেটা কীভাবে করতে পারবো, ঠিক আছে। তো সেটাই তোমরা দেখতে থাকো। তো এবার আমরা যদি ইন্টারনেট ইউজ করতে চাই, তো দেখো আর একবার দেখো আমাদের কিন্তু ফ্লাইট মোড অনই রয়েছে, ঠিক আছে। তো ইন্টারনেট কিন্তু আমরা ইউজ করতে পারছি না। তো আমরা ইউজ করতে গেলে কি করতে হবে, এখানে ডায়ালারে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ডায়াল করতে হবে *#4636#*. তো ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো এরকম একটা ইন্টারফেস তোমার সামনে চলে আসবে। ফোন ইনফরমেশান, ব্যাটারি ইনফরমেশান, ইউসেজ স্ট্যাটিস্টিক্স, ওয়াইফাই ইনফরমেশান। তো চারটে এরকম অপশান চলে আসবে। আসার পরে দেখো সবার উপরে যে অপশানটা আছে ফোন ইনফরমেশান, সেখানে ক্লিক করবে। তো ক্লিক করলে দেখো এরকম একটা ইন্টারফেস তোমার সামনে চলে আসবে, ঠিক আছে। তো আসলে দেখো এখানে অপশান আছে সেলুলার রেডিও পাওয়ার, একটা আছে ভল্টি প্রভিসাইন্ড, ঠিক আছে। তো সেলুলার রেডিও পাওয়ারটা দেখবে তোমাদের অফ আছে, তো এটাকে অন করবে, ঠিক আছে। তো অন করে দেবে। অন করার পর আর কিছু করার নেই, আমরা এখান থেকে ব্যাক করে নেব। তো এখনও দেখো আমাদের কিন্তু এয়ারপ্লেন মোড অন রয়েছে। তো এবার আমরা চাইছি যে ইন্টারনেট ইউজ করতে, ঠিক আছে। তো দেখো ইন্টারনেট কিন্তু এখন আমরা ইউজ করতে চাইলে অবশ্যই ইউজ করতে পারবো। তোমাদেরকে কিছু চালিয়ে আমি দেখাবো অবশ্যই। তো দেখো অনেক কিছু চলে এসছে এখানে। তো দেখো ভিডিও কিন্তু চলছে, ঠিক আছে। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো আমি অন্য কিছু দেখতে পাই চাইলে, তো কিছু আমি সার্চ করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো কিছু সার্চ করছি, সার্চ করলেও কিন্তু চলে আসছে, ঠিক আছে কিছু। তো দেখো এখনও কিন্তু আমার এয়ারপ্লেন মোড চালু আছে, কিন্তু আমি ইন্টারনেট ইউজ করতে পারছি, ঠিক আছে, ইচ্ছা মতো। তো এটা করার কি বেনিফিটস আছে না, এটা করলে কিন্তু দেখা গেলো তুমি ইন্টারনেট ইউজ করতে চাইছো বা কোনো ভিডিও আপলোড করছো, কিন্তু তুমি চাইছো না যে কেউ তোমাকে ফোন করে বিরক্ত করুক বা ডিস্টার্ব করুক, তখন কিন্তু তুমি এটাকে এয়ারপ্লেন মোড অন রেখে কিন্তু ইন্টারনেটকে ইউজ করতে পারবে। সেই সময় কিন্তু কারো কল তোমার ফোনে ঢুকবে না, কিন্তু তুমি ইন্টারনেটকে ইউজ করতে পারবে। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা সবার খুব কাজে লাগবে। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।